বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সামনেই পবিত্র শবে বরাত। আসছে শবে বরাত উপলক্ষে আমি দই হালুয়া রেসিপিটি শেয়ার করছি। এটি টার্কিশদের জনপ্রিয় একটি রেসিপি। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন এবং এই মুহূর্তে ভিডিওটি দেখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দই হালুয়া রেসিপির জন্য প্রথমে আমি একটা প্যানের মধ্যে 100 গ্রাম বাটার নিয়ে নিচ্ছি। বাটারটা গলে আসা পর্যন্ত অপেক্ষা করছি। এরপর এখানে আমি বাটারের সাথে ঘি দিয়ে দিচ্ছি 1 চামচ। ঘি ব্যবহার করলে এইটার স্মেলটা অনেক ভালো আসে। চাইলে আপনারা শুধুমাত্র বাটার দিয়েও করতে পারেন। এরপরে আমি দিয়ে দিচ্ছি 1 কাপ সুজি। সুজিটা দিয়ে আমি বাটার আর ঘিয়ের মধ্যে ভালো করে ভেজে নিব। তবে খুব ধৈর্য সহকারে এই সুজিটাকে ভেজে নিতে হবে। চুলার আঁচটা এ পর্যায়ে একেবারেই লোতে থাকবে। কোনোভাবেই চুলাটা বাড়িয়ে দেওয়া যাবে না, তাহলে সুজিটা পুড়ে যেতে পারে। 6 থেকে 7 মিনিট ভাজার পরে সুজিটা যখন ব্রাউন কালার হয়ে আসবে তখন আমি এখানে চিনি দিয়ে দিচ্ছি 1/2 কাপ পরিমাণ। চিনিটা দেওয়ার পরে সুজির সাথে 3 থেকে 4 মিনিটের মতো এটাও ভেজে নিতে হবে। আপনারা চাইলে চিনির ব্যালেন্সটা আরেকটু কমিয়ে বা বাড়িয়েও দিতে পারেন। তবে আমি পরবর্তীতে কনডেন্স মিল্ক ব্যবহারের কারণে এখানে চিনির পরিমাণটা একটু কম দিয়েছি। তবে আমার কাছে মিষ্টিটা ঠিকঠাক মতোই মনে হয়েছে। চিনিটা যখন গলতে শুরু করবে সুজিটা একটু আঠালো হয়ে আসবে, তখন অনবরত নেড়ে যেতে হবে, তা না হলে এটা দলা পাকিয়ে যেতে পারে। ঠিক এই পর্যায়ে আমি এখানে ফুটন্ত গরম পানি দিয়ে দিচ্ছি 2 কাপ পরিমাণ। তবে পানিটা একেবারেই দেওয়া যাবে না, অল্প অল্প করে দিতে হবে। আর পানিটা দেওয়ার সময় খুব সাবধানে দিতে হবে, তা না হলে গায়ে পানি ছিটে আসতে পারে। আমার রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর পরবর্তী ভিডিও নোটিফিকেশান পেতে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। সুজির পানিটা যখন একেবারেই শুকিয়ে যাবে এবং সুজিটাও সেদ্ধ হয়ে যাবে তখন আমি ঠিক 2 মিনিটের জন্য এটা ঢাকনা দিয়ে রেখে দেব। চুলার আঁচটা কিন্তু একেবারে লোতেই থাকবে প্রথম থেকে। ঢাকনাটা সরিয়ে দেখিয়ে দিচ্ছি সুজি কতটা ঝরঝরে এবং দানাদার হয়েছে। আপনারা এই রেসিপিটা ফলো করে সুজির হালুয়াও তৈরি করে নিতে পারেন। আমি সুজিটাকে নেড়ে চেড়ে একটু ভালো করে ঝরঝরে করে নিচ্ছি। তারপর চুলাটা বন্ধ করে আবারও ঢাকনা দিয়ে রেখে দিব। আমি এখানে 2 কাপ পরিমাণ মিষ্টি দই নিয়েছি এবং দইটার পানি ঝরানোর জন্য একটা পাতলা সুতি কাপড়ের মধ্যে এটাকে ছেঁকে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন কতটা পানি বের হয়েছে দই থেকে। এবারে অন্য একটা বাটিতে এই পানি ঝরানো দইটা নিয়ে নিচ্ছি। আপনারা চাইলে এখানে মিষ্টি দইয়ের পরিবর্তে টক দইটাও ব্যবহার করতে পারেন। তারপর এখানে আমি 1/2 কাপ কনডেন্স মিল্ক দিয়ে দিচ্ছি। তবে টক দই ব্যবহারের ক্ষেত্রে কনডেন্স মিল্কের পরিমাণটা একটু বাড়িয়ে দিবেন। তারপর একটা হ্যান্ড হুইস্কের সাহায্যে এই মিশ্রণটাকে ভালো করে মিশিয়ে নেবেন। যে দইটাই ব্যবহার করেন না কেন অবশ্যই পানি ঝরিয়ে নেবেন, তা না হলে এটা পারফেক্টভাবে তৈরি হবে না। এভাবে স্মুথ এবং ক্রিমি একটা ফিলিং তৈরি হবে। তারপরে এই দইয়ের ফিলিংটাকে আমরা নর্মাল ফ্রিজে রেখে দেব প্রায় 30 মিনিটের মতো। এবার আমি হালুয়াটাকে সেট করার জন্য রাউন্ড শেপের একটা বাটিকে ক্লিন র্যাপ পেপার দিয়ে র্যাপ করে নিয়েছি। এদিকে আমার সুজির হালুয়াটা একেবারে ঠান্ডা হয়ে ঝরঝরে হয়ে গিয়েছে। এখন এটি সেট করার জন্য একেবারেই তৈরি। তারপর আমি র্যাপ করা বাটির মধ্যে এখান থেকে সুজি দিয়ে দিচ্ছি। এবার একটা চামচ দিয়ে আমি এই সুজিটাকে বাটির মধ্যে চেপে চেপে সেট করে নিচ্ছি। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন অনেকটা বাটির মতো একটা শেপ তৈরি করে নিয়েছি আমি। চামচ দিয়ে ভালো করে চেপে দিতে হবে যেন বাটির গায়ে ভালো করে লেগে থাকে। তারপর আমি তৈরি করে রাখা সেই দইটা ফ্রিজ থেকে বের করে এই মাঝখানে দিয়ে দিচ্ছি। তৈরি করে নেওয়া দইয়ের পুরো ফিলিংটাই আমি এই হালুয়ার মধ্যে দিয়ে দিয়েছি। এবারে যে বাকি যে সুজিটা রয়ে গিয়েছিল সেই সুজিটা দিয়ে আমি উপরে এটাকে বন্ধ করে দিচ্ছি। আমার 1 কাপ সুজি দিয়ে তৈরি করা হালুয়া পুরোটাই লেগেছে এই বাটির মধ্যে এবং পারফেক্টভাবে এই বাটির সাইজটাই হয়েছে। এবার এটাকে আমি নর্মাল ফ্রিজে রেখে দেবো 1 ঘন্টার জন্য। ঠিক 1 ঘন্টা পরে আমি ফ্রিজ থেকে বের করে নিয়েছি এবং উপরে একটা প্লেট দিয়ে এই বাটিটাকে উল্টিয়ে নিচ্ছি।
বাটিটা থেকে মোল্ড আউট করার জন্য। খুব সহজে বাটিটা মোল্ড আউট হয়ে গিয়েছে, একেবারে ক্লিনভাবে বের হয়েছে বাটি থেকে, দেখতেই পাচ্ছেন। এবারে আমি এর আউটলুকিংটা সুন্দর লাগার জন্য কিছু পেস্তা বাদাম কুচি দিয়ে সাজিয়ে দিচ্ছি। আসছে শবে বরাতে আপনারাও ঠিক এইভাবে তৈরি করে নিতে পারেন স্পেশাল এই দই হালুয়াটি। আমি এবারে কেটে দেখিয়ে দিচ্ছি ভেতর থেকে দেখতে হালুয়াটি কেমন হয়েছে। সুজি আর দইয়ের কম্বিনেশন অসাধারণ মজার। কাটার পরে দেখতেই পাচ্ছেন দইটা একেবারে মেল্ট হয়ে এসেছে। এটি দেখতে যতটা না আকর্ষণীয়, খেতে ততটাই মজার। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।